নমস্কার বন্ধুরা, আমি পাপিয়া, আমি সুপর্ণা। তো বন্ধুরা আজকে আমরা আবার চলে এসেছি তোমাদের কাছে ইটিং চ্যালেঞ্জ ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছ আজকে গোটা গোটা ইলিশ, আর সাথে আছে ইলিশ মাছের মাথা দিয়ে শাপলা ঘন্ট, আর সাথে রয়েছে ভাত, আর সাথে 3টে করে লঙ্কা নিয়েছি। খেলেও হবে না খেলেও হবে, আর সাথে আছে জল। জলটা তো লাগবেই, তাই না বন্ধুরা? তো চলো বন্ধুরা আমরা ভিডিওটি শুরু করি। ভিডিও শুরু করার আগে তবে একটা লাইক করতে হবে, আর যারা আমাদের চ্যানেলে প্রথম এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর যারা পেজে দেখছো তারা অবশ্যই ফলো করে দিও, ফলো করে বেশি বেশি করে শেয়ার করে দিও বন্ধুরা, কমেন্ট করো। আর আমাদের এটা মানে বড় কথা, তোমরা সত্যি আমাদের ভুল বা যেটা ভালো বা খারাপ হয় তোমরা অবশ্যই কমেন্ট করে আমাদের জানিও। তোমরা যদি ভালো ভালো কমেন্ট করো বা আমাদের ভুলগুলো ধরিয়ে দাও তাহলে তো আমরা জানবো বেশি করে, তাই না, যে ভুলগুলো ঠিক করার জন্য। তো চলো আর বেশি বকবক করবো না, আর আজকে আজকে হবে ইটিং শো ভিডিও, কারণ আজকে হচ্ছে ইলিশ মাছ। ইলিশ মাছের প্রচুর কাটা বেশি তাড়াতাড়ি খাওয়া যাবে না। আর আজকের পানিশমেন্ট আছে। পানিশমেন্টে কি বলো তো বন্ধুরা, আজকে যে সব খাবার মানে আগে খাক কি পরে খাক শেষ করতে হবে, মানে সেটা হবে না, যে শেষ করতে পারবে। যদি আমি খেয়ে শেষ করতে পারি বা তোমাদের সুপর্ণা দিদি ভাই খেয়েও শেষ করে দেয়, আগে খাক পরে খাক এটা না, শেষ করলেই হয়ে গেল, আর তাহলে সে আর কোনো পানিশমেন্ট পাবে না। আর যদি না খেতে পারে, তার পাতে যদি রয়ে যায়, অল্প করাও থেকে যায়, তাহলে সে পানিশমেন্ট পাবে। আর যে খেয়ে নিতে পারবে, সবই খেয়ে নিতে পারবে, তাহলে সে আর পানিশমেন্ট পাবে না। আমি বা রেখে দিই বা ওই রেখে দেয়, তাহলে পানিশমেন্ট পাবোই না। আজকে খেয়ে শেষ করে ফেলতে হবে, এটাই হলো আজকে ভিডিওর মেন। ঠিক আছে, তো চলো আমরা কাউন্টিং করে নিই। 1 2 3 স্টার্ট। কাঁচা পাকা লঙ্কা আর শাপলা ঘন্ট ইলিশ মাছের মাথা দিয়া, গোটা গোটা ইলিশ, গোটা গোটা ইলিশ কি দিয়ে রান্না হয়েছে বলো তো বন্ধুরা? সর্ষে দিয়ে, আর সাথে আছে এই দেখো কাঁচা কাঁচা চেরা লঙ্কা, বুঝেছো? আজকে সব খেয়ে শেষ করে ফেলতে হবে, তাও দেখি তোমরা দেখো কে আগে খায়। খুব সাবধানে, ইলিশ মাছের কাঁটা, ইলিশ মাছের প্রচুর কাঁটা। তোমরা কেউ শাপলা দিয়ে ইলিশ মাছের মাথা দেখে আছো? খেয়ে দেখতে পারবে, সত্যি থাকলেও ভালো লাগে, শাপলা দিয়েও ভালো লাগে। ইলিশ মাছের মাথা যা দিয়ে রান্না করবে তাই ইলিশ মাছটাই তো টেস্টি বেশি, তাই না? এবার খাবো গোটা ইলিশ। এই দেখো বন্ধুরা, এটা তো মাথার থেকে ভেঙে গেছে, এই দেখো, ইলিশ মাছের গ্রেভিটা ধরে নি। সাথে কাঁচা কাঁচা লঙ্কা একবারে জমে যাবে। ভালো করে নিলাম, কিচ্ছু রাখা যাবে না কিন্তু।
হয়েছে। আর একটা ইলিশ মাছগুলো সত্যি খুব ভালো। সরষের তেল দিয়ে রান্না করা যায় তো সেন্টটা আলাদা, দারুণ সেন্ট। বুঝবে কত জিনিস কাটা। ওগুলো সব দিক থেকে পারফেক্ট, লবণটা ঝাল বলো, লবণ সব দিক থেকে। ইলিশ মাছের জন্য ইলিশ মাছের লঙ্কাটাও টেস্ট হয়ে গেছে। যে ইলিশগুলো ভালো হয় না, যেগুলো ভালো হয় না সেগুলো প্রচুর গন্ধ হয়, সেগুলো প্রচুর ঝাল। মাছের সাথে মাছে বেশি তাড়াতাড়ি করলে আবার গলায় লেগে যাবে কাঁটাগুলো, তাই না বন্ধুরা? খুব সুন্দর হয়েছে। লঙ্কাগুলো তো বললাম এটা চ্যালেঞ্জের বাইরে। ঝাল হয়েছে, ওটাই সেরা লঙ্কাগুলো আমি মাখিয়ে নিয়েছি তো ওটার সাথে। এরকম গোটা গোটা খায় না, সবাই কেটে নিয়েই খায়, তাই না? এই উপরের এই চামড়াটা এইটাকে এই যে লাল লাল যেগুলি থাকে সবাই এটাকে সবাই নাকি বলে এটা হরিণের মাংস। এটা খেতে খুব সুন্দর। কাঁটাগুলো কি করবো? কাঁটাগুলো কি খেয়ে ফেলতে হবে? কাটা খাওয়া যায়? কাঁটা খেতে গেলে গলায় বেঁধে দেবে, আর একবার যদি গলায় আটকে যায় তাহলে মুশকিল, তাই না বন্ধুরা? এই দেখো, দেখেছো বন্ধুরা কি ঝিরি ঝিরি কাঁটা সাজিয়ে সাজিয়ে রয়েছে। কি করবো, চিবিয়ে খাইনি। তোরও তো হয়ে গেল। এই যে বন্ধুরা, ইলিশ মাছের পেটের মধ্যে যে ডিমটু থাকে ওটা খেতে জাস্ট ওইটা একটু পরে করবো।
কাটা শুদ্ধই মুখে ভরে দিতে হবে, নাহলে বুঝছো কি কাটা। আমাকে বলছিল আগে আগে খাওয়া হলো, আমি মাছ খেয়ে নিই, আগে আগে ভাত খেয়ে নিয়েছিলাম, ও মাছটাও খাচ্ছিল। একদিক দিয়ে খায় আবার একদিক দিয়ে হজম করে। সেটাই তো ভালো, তাই না বন্ধুরা? মাছটা তো ভিতরে পিঠটি থাকে না, সেটা তো বের করতে পেরেছিলাম না, এই জন্য এটা দিতে। ইলিশ মাছ কিসের জন্য এত টেস্ট হয় অন্য মাছের থেকে, তোমরা যদি জেনে থাকো বন্ধুরা অবশ্যই বলো, ঠিক আছে? আমার তো এত কাটা হলো না, তোমার এত কাটা হলো কি করে? আমার আসল বড় কাটা নিতে রয়ে গেছে, আর আমি বেশিরভাগ চিবিয়েই খেয়ে ফেলেছি। কাঁটাগুলো চিবিয়েছি একদম, মানে বাবা কি ব্যাপার, আমি ওর থেকে ভাত আগে খেয়ে নিলাম, তো দিতে হলো আগে খেয়ে নিল। ও আগে আগে খেয়ে নেয় কিন্তু লাস্টে পারে না। সত্যি তাই। আর চাউমিনটা পরিষ্কার করে দিতে হবে, পরিষ্কার। একটা ভাতের জন্য থাকে না, এটা পানিশমেন্ট দিতে হবে।
আমিও সব খেয়ে শেষ করে ফেললাম, তোমরাই দেখতে পাচ্ছ বন্ধুরা। তবে আমি এত তাড়াতাড়ি খেয়ে নিলাম, তবু পারলাম না আগে খেতে। তো বন্ধুরা, দুঃখের বিষয় একটাই, কেউ পানিশমেন্ট পেলো না। তোমরা আমাদের মজার পানিশমেন্টটা দেখতে পেলে না আজকে, কারণ আমরা দুজনেই খেয়ে শেষ করে ফেলেছি। তো চলো বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও আর কমেন্ট করো বেশি বেশি করে, ঠিক আছে? দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা খুব খুব ভালো থেকো। ধন্যবাদ।